এই এই ঘুমোচ্ছো? কে? আরে আমি। কে তুমি? আমাকে চিনতে পারছো না? চেনা চেনা মুখ। আমি আগন্তুক। আমাকে তাহলে চিনলে কি করে? তোমাকে তো সবাই চেনে, তুমি বেনারস। ওই নামে আমাকে আর কেউ ডাকে না। যদি আমি ডাকি তোমার খারাপ লাগবে? দরকারে এসেছো না ছুটি কাটাতে? আলাপ করতে এসেছি। এসেছো যখন ঘুরে নাও, পুজো দাও, বাড়ি যাও, সবাই তাই করে। আমি কি তোমাকে খুব বিরক্ত করছি? এত বছর পর যদি কেউ ঘুমটা ভাঙিয়ে দিয়ে সব আবোলতাবোল কথা বলে, বিরক্ত তো হওয়ারই কথা, তাই নয় কি? আচ্ছা ঘুমো, পরে কথা হবে। আমি এক আগন্তুক এই প্রাচীন ঘুমন্ত শহর। এ শহরের বয়স বাড়ে না কখনো। বিচিত্র মানুষের ভিড় এ এক পবিত্র নদী তীর। এখানে ভোরের আলো ফুটবে রোজ, জানি না চুপি চুপি কারা করছে কিসের খোঁজ। ওরা সুখ খোঁজে এক ধোঁয়াটে অন্ধকূপে। এই দিশাহীন প্রেমে জানি আমিও দিশেহারা। তোমাকে দেখতে এসে আমি দেখছি ক্লান্ত মানুষ, এক নিঃস্ব প্রেমিকের জীবন্ত উপমা। ও বড় একা, ঠিক আমারই মতো। যদি একবার পাশে এসে বসত কেউ, যদি শান্ত নদী তীরে ভাঙত ক্লান্ত ঢেউ। এক বিশ্ব বটে, এক বিস্ময়। এ শহর চেনে না আমায়, চিনতে চায় না, কাছে ডাকতে চায় না, ভালোবাসতে চায় না। মানুষের কোলাহলে মানুষ ভীষণই একা, ও যে বোঝে না, বুঝতে চায় না। তোমাকে চিনতে এসে চিনেছি অনেক মানুষ, যাদের মুখ আমি দেখিনি কখনো আগে। সব একাদের এক করে বানাবো নতুন ছবি, হয়তো সে ছবি দেখতে পাবে না তুমি। আজ নতুন আলোয় দেখছি নতুন করে আমার গরিব দেশের ইতিহাসে চেনা শহর। ক্ষুদ্র তরণীর স্মৃতি জমিয়ে রেখেছে পবিত্র ধমনী। এ যেন আমারই শহর, এ শুধু আমারই রং। চলে যাচ্ছ? হ্যাঁ। আর আসবে না? আসবো, আবার বিরক্ত করতে। অভিমান?
না? আসলে প্রচুর মানুষ প্রতিদিন আসে আমাকে দেখতে, কিন্তু কেউ আমাকে চিনতে পারে না, চিনতে চায়ও না। যদি আবার আসো ভালো লাগবে। তুমি চাও সবাই তোমায় চিনুক? হ্যাঁ, তুমি চিনিয়ে দিতে সাহায্য করবে? আমি কিভাবে? তুমি তো লেখালেখি করো, সিনেমা বানাও, আমাকে নিয়ে পারলে একটা কবিতা লিখো বা একটা সিনেমা বানিও। বেশ, বানাবো। কিন্তু কিন্তু আমার কবিতা কেউ পড়ে না, আমার সিনেমা কেউ দেখে না। আবার এসো, কেমন? আসবো। কোনো কারণ ছাড়াই? তোমার কাছে আসতে কারণ লাগবে? ভালো থেকো। এই, তোমার চটি ফেলে যাচ্ছ। পরের বার এসে নিয়ে যাব, ফিরে আসার কারণ চাই তো।